আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? মাশরাফি জুনিয়র নাটকের এই পর্বে কি ঘটতে চলেছে তা আমি আপনাদেরকে এখন জানিয়ে দেব। প্রিয় দর্শক, ৭১০তম পর্বে আপনারা দেখতে পাবেন সাগরের বাবা ঠিকই বুঝতে পারবে মনির খোঁজে মূলত আয়ন এসেছিল। কেননা আয়ন আসার পর থেকে গ্রাম থেকে কেউই আর শহরে যায়নি। তাই মাতুব্বর সাহেবকে এবার দেখা যাবে আয়নকে সন্দেহ করতে এবং আয়নের দিকে খেয়াল রাখতে। তাই মাতুব্বর সাহেবকে এবার দেখা যাবে আয়নকে পাহারা দেওয়ার জন্য লোক ঠিক করে দিতে। তাছাড়া সাগরের বাবা যে আয়নকে সন্দেহ করতে শুরু করেছে এ ব্যাপারটি আয়ন বুঝতে পারবে। সাথে সাথে আয়ন এটাও বুঝতে পারবে সাগর মূলত আয়নকেই খুঁজতে গিয়েছিল। তাই আয়নকে এবার দেখা যাবে অনেক বেশি সচেতন হয়ে যেতে। তাছাড়া আয়ন এবার মনির বিয়ে ভাঙার জন্য ভিন্নধর্মী এক পরিকল্পনা তৈরি করবে। কারণ মনির বিয়ে অন্য কারোর সাথে হোক এটা আয়ন কিছুতেই সহ্য করতে পারবে না। তাছাড়া সাগর এবার মেকআপ ম্যানকে বলবে আয়নকে সুন্দরভাবে সাজিয়ে দিতে। কারণ আয়ন সাগরের বিয়ের প্রথম সাক্ষী বলে কথা। তাছাড়া সাগরের মাকেও দেখা যাবে আয়নের দিকে নজর রাখতে। অন্যদিকে নওরিনকে দেখা যাবে এবার ডাক্তার কবিরকে দেখে ভয় পেতে। নওরিন ডাক্তার কবিরকে দেখে বলবে ও আমাকে মারতে চেয়েছিল। তখন সুজন নওরিনকে বলবে ছি ছি, তুমি এসব কী বলছো? উনি তো তোমার চিকিৎসা করেছে, তোমাকে সুস্থ করে তুলেছে। তখন ডাক্তার কবির নওরিনকে জিজ্ঞাসা করবে আপনি কি আমাকে আদৌ চিনতে পারছেন না? উত্তরে নওরিন বলবে আমি আপনাকে কিছুতেই চিনতে পারছি না। তখন ডাক্তার কবিরকে দেখা যাবে অনেক বেশি চিন্তায় পড়ে যেতে। ডাক্তার কবির তখন এটা ভাবতে শুরু করবে তাহলে অপারেশন করেও নওরিনের কোনো ইমপ্রুভ হলো কি না। সুজন তখন ডাক্তার কবিরকে জিজ্ঞাসা করবে নওরিনের এমন আচরণের কারণ কি। উত্তরে ডাক্তার কবির তখন বলবে এটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে, আর আপনাকে নওরিনের দিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। অন্যদিকে মনি এবার তার ছোটো বোনদেরকে বলবে ক্রিকেট খেলা সবসময় চালিয়ে যেতে। ক্রিকেট খেলাটা শুধু একটি খেলাই নয়, এটি হচ্ছে একটা স্বপ্ন, যা কিনা বুকে লালন করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। মনির স্বপ্ন ছিল সে একদিন অনেক বড় ক্রিকেটার হবে, কিন্তু ভাগ্য তাকে তার এ স্বপ্ন পূরণ করতে দেয়নি। তাই মনি তার ছোটো বোনকে বলবে সবসময় ক্রিকেট খেলা চালিয়ে যেতে। যত বাধাই আসুক না কেন ক্রিকেট খেলাকে ছাড়া যাবে না। মনি তাদেরকে সময় দিতে না পারলেও তারা যেন ক্রিকেট খেলা সবসময় চালিয়ে যায়। তখন মনির এসব কথা আড়াল থেকে মন্ডা শুনে ফেলবে এবং মনির কথা শুনে মন্ডাকে দেখা যাবে অনেক বেশি কষ্ট পেতে। তখন মন্ডা মনে মনে এটাই ভাবতে থাকবে সে তার নিজের স্বার্থের জন্য তার বোনের স্বপ্নটিকে নষ্ট করে দিয়েছে। অন্যদিকে সাদিক সাহেবকে এবার দেখা যাবে ভুলভাল রিপোর্ট দেওয়ার কারণ খুঁজে বের করতে। কেন তাকে এভাবে হেনস্থা করা হয়েছে এ ব্যাপারটি তিনি খুঁজে বের করবেন। তাই সাদিক সাহেব এবার ডাক্তার কবিরের সঙ্গে কথা বলতে চাইবেন। অন্যদিকে রুনয়নকে এবার দেখা যাবে অফিসে গিয়ে ডাক্তার কবিরকে খুঁজতে। কারণ রুনয়নও চাইবে ডাক্তার কবিরের দফা রফা করতে। প্রিয় দর্শক, এ সকল দৃশ্যই দেখা যাবে ৭১০তম পর্বে। মাশরাফি জুনিয়র নাটকের ৭১০তম পর্বটি আপনারা দেখতে পাবেন আগামীকাল, মানে ৫ এপ্রিল বুধবার ঠিক রাত ৯টা ৩০ দীপ্ত টিভির ইউটিউব চ্যানেলে। মাশরাফি জুনিয়র নাটকের প্রতিটি এপিসোডের অগ্রিম তথ্য ও সময়সূচি সবার আগে জানার জন্য আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেইন টিভি মিডিয়ার সাথেই থাকুন, এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফিজ।